পতাকার মেলা। হ্যাঁ, পতাকার মেলা, পতাকা। কত ভোট দিতে এসেছে। यहाँ पे वोट होता है। মোবাইল নিয়ে ঢুকতেই দেয়নি আমাকে, মোবাইল বাইরে রেখে দিতে হয়েছে দেয়ালের উপরে। এই পুলিশগুলো বদমাশ করে। আর আমার কুকুর বাচ্চা কোথায় হারিয়ে গেছে খুঁজে পাচ্ছি না। কেন তো খিদে পাচ্ছে না, তো চলে এসছো আমার সাথে। ওকে খুঁজে পাচ্ছিলাম না, যে এসছে, ওকে খুঁজে পেয়েছি। বাথরুমের পেছনে চুপচাপ বসছিল, পুলিশ তাড়াতে ভয়ে লুকিয়ে গেছিল। আর বড় কুকুর কামড়াচ্ছিল।